12 বছর। ও মাই গড, গ্যারান্টি? হ্যাঁ, মানে নট না ওয়ারেন্টি না, গ্যারান্টি। গ্যারান্টি দিচ্ছে ভাই? গ্যারান্টি দিচ্ছে একদম। যারা স্টক লটের প্রাইসে ব্র্যান্ড নিউ চাচ্ছেন তাদের জন্য এক্সট্রা 7990। আপনার 3 দিন পর্যন্ত কারেন্ট না থাকলেও আপনার খাবার নষ্ট হবে না। 20 80 কেজি ডিপ ক্যাপাসিটি ভাই। ডিপ নিলে ডিপ প্রয়োজন নাই। বাইরের নাকি? সব বাইরের প্রোডাক্ট। মানে বাংলাদেশি না? না, বাংলাদেশ সব বাইরের। জাপানি প্রোডাক্ট আছে, থাইল্যান্ডের আছে, ইউএস এর প্রোডাক্ট আছে। এই জন্য আমি কিন্তু বারবার বলছি বাংলাদেশ সবচেয়ে কম দামে। আপনি তো যান কমে দিবে নাকি ভাই? দেখেন তো ভিতরে কি অবস্থা। ভিতরে তো নতুন একদম কলিজা কাঁপানো ইনটেক, যেটার দাম হবে 1,07,000, এটা দেবো 65,000 টাকা। সিরিয়াসলি? যেটা আপনার 65,000, এটা দেবো 32-33,000 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম আপনাদের জন্য RH এন্টারপ্রাইজে। আমাদের সাথে রয়েছে হাসান ভাই। আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? রমজান অনেক ভালো আছি, থ্যাংক ইউ সো মাচ ভাই। ভাই, রমজান মাস উপলক্ষে আপনাদের শপে নাকি ফ্রিজের মেলা চলছে? কি কি ব্র্যান্ডের উপরে? আমাদের কাছে এই মুহূর্তে স্টক লট এবং ব্র্যান্ড নিউ দুই ধরনেরই প্রোডাক্ট আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আচ্ছা, আমরা তো স্টক লটের বিক্রি করি, যেগুলো স্পট ব্র্যান্ড থাকে, একটু গোতা কষা থাকে, এগুলো কিন্তু 50% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। আর এইবার স্টক লটে হিতাচি, স্যামসাং, ওয়ারপুলের মতো ইন্টারন্যাশনাল ফ্রিজ আপনাদেরকে আমি দিব, যেটা কখনো বাইরের নাকি? সব বাইরের প্রোডাক্ট। মানে বাংলাদেশি না? না, বাংলাদেশ সব বাইরের। জাপানি প্রোডাক্ট আছে, থাইল্যান্ডের আছে, ইউএস এর প্রোডাক্ট আছে। ওই প্রোডাক্টগুলোতে স্টক লটে যেটার দাম হবে 1,07,000, এটা দেবো 65,000 টাকা। সিরিয়াসলি? যেটা আপনার 65,000, এটা দেবো 32-33,000 টাকা। ও ওয়াও, চমৎকার। আর ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু থাকবে। নতুন কি প্রোডাক্ট? নতুনের ভিতরে দেখেন এখানে তোশিবা, তোশিনের অনেক প্রোডাক্ট আছে, ওরিয়ন আছে, কনকা আছে, হাইকো আছে, হায়ার আছে, বিভিন্ন প্রোডাক্ট আছে। হাইকো আপনার এই প্রোডাক্টগুলোর ভিতরে আপনি রমজান উপলক্ষে আমরা একটা বিশেষ ছাড় দিচ্ছি। আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্ট মার্কেট থেকে 12 থেকে 10,000 এরকম কম দামে পাবেন। এবং এই রমজান উপলক্ষে আমরা যে সবসময় তো স্টক লটে আমরা এবং ব্র্যান্ড নিউ আমরা ডিসকাউন্টে বিক্রি করি, এই ডিসকাউন্টের উপরে আরেকটা ডিসকাউন্ট আছে। আচ্ছা আচ্ছা। যেমন আমি যদি এই ফ্রিজটা ধরি, এই ফ্রিজ আমার রমজানের আগে, পরের রমজানের আগে ছিল 32,000 টাকা, এখন করে দিতে 31,900 টাকা। আপনার প্রায় এরকম প্রত্যেকটা ফ্রিজে দেখেন এই ফ্রিজটার দাম ছিল বেশি, দাম কমাই দিচ্ছে। এবং প্রত্যেকটা ফ্রিজ রমজান উপলক্ষে দেখবো আমরা আজকে। সবচেয়ে যদি আমি ছোট ফ্রিজ দেখাই, তোশিবা, তোশিনের দেখাই, একদম ছোটর ভিতরে মাত্র 26,900 টাকায় 188 লিটারের ব্র্যান্ড নিউ ফ্রিজ। আপনি একটু ভিতরে একটু দেখেন, ব্র্যান্ড নিউ। এবং প্রত্যেকটা ফ্রিজের কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কাগজ থাকবে। অরিজিনাল প্রোডাক্ট কিনা যাচাই করে নিতে পারবেন, ই ওয়ারেন্টি। তোশিবা, তোশিনের প্রোডাক্ট একদম ব্র্যান্ড নিউ, উপরে ডিপ, নিচে নরমাল। 26,900 টাকায় কিন্তু এই ফ্রিজটা 26,900 টাকায়। জি, আপনি একটু চিন্তা করে দেখেন, এই একদম ইনটেক 12 বছরের ওয়ারেন্টি সহ 188 লিটার কেউ কিন্তু এই রেট আপনাকে দিতে পারবে না, কোনো ব্র্যান্ডে দিতে পারবে না। এইটাই হচ্ছে আপনি ভাই, এইটা হাসান ভাই। আচ্ছা, আপনি এখানে ইএমআই अवेलेबल লেখা আছে। ইএমআই 3 মাস, 6 মাস, 9 মাস, 12 মাস সবগুলো ইএমআই পাবেন। আরেকটা মজার বিষয় বলি, প্রত্যেকটা শোরুমে দেখবেন ইএমআই রেট একটা, ক্যাশ রেট আলাদা। ইএমআই রেট যদি 50,000 টাকা থাকে, ক্যাশ রেট হয়তো 60,000 এই থাকে, ইএমআই রেটটা বেশি থাকে। ক্যাশের 50,000। হ্যাঁ, এই ক্ষেত্রে আমাদের এখানে ডিসকাউন্ট রেট আমি আপনাকে ইএমআই দিব। ডিসকাউন্ট রেটে ইএমআই? হ্যাঁ, মানে কোনো বাড়তি টাকা নিব না। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি এখানে একটা বিশাল একটা ছাড় পাবেন, এটা কিন্তু আপনাকে বাংলাদেশে কেউ দিতে পারবে না। যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছে চলে আসবেন, ডিসকাউন্ট প্রাইসে আপনি ইএমআই পাবেন। আপনার এই ফ্রিজটার দাম আছে 42,000 টাকা, আমার এখানে হচ্ছে 31,900 টাকা। 31,900 টাকা ইএমআই পাবেন, এমআরপি রেট ইএমআই না, ডিসকাউন্ট রেট ইএমআই। ওহ জোস জোস। আপনি এটা দেখেন 11.5 সিফট একটা ফ্রিজ, উপরে হচ্ছে নরমাল, এটা কিন্তু নতুন, একদম ব্র্যান্ড নিউ। দেখেন আপনি কিন্তু ডয়ার খুলে ব্যবহার করতে পারবেন। দেখেন র‍্যাক আছে, দেখছেন? আপনি র‍্যাকটা সরাইলেও কিন্তু হয়ে যাবে। অনেকে বলে ভাই ডয়ারে সমস্যা। এটা প্রাইস কত ভাই? মাত্র 27,900 টাকা দিব আপনি। 27,900 টাকা। কত চমৎকার ফ্রিজ। আপনি যদি এই সাইডে চলে আসেন, আমি এই সাইডে দেখাই, এই সাইডে আছে দেখেন, আপনার এখানে কত সুন্দর সুন্দর ফ্রিজ। হ্যাঁ, 14 সেফটি ফ্রিজ 28,900 টাকা। 14 সেফটির ফ্রিজ, উপরে নিচে নরমাল। আমরা বলতেই পারি এগুলো হচ্ছে বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। আপনি দেখেন 225 লিটার, আপনি লিটারটা মনে রাখেন, 225 লিটার তোশিবা, তোশিন প্রোডাক্ট রাখছে, উপরে ডিপ, নিচে নরমাল। দেখেন কত চমৎকার প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমি আপনাকে দেব 30,900 টাকায়। 30,000 ফ্রি হোম ডেলিভারি কিন্তু থাকবে। ফ্রি হোম ডেলিভারি থাকবে। আপনি তো অবাকের উপর অবাক করতেছেন আজকে ভিডিওতে। বা ঢাকা সিটিতে বাসা নিস্তালা পর্যন্ত ফ্রি হোম ডেলিভারি, এবং ঢাকা সিটির বাইরে আমরা কুরিয়ারে মাল পাঠিয়ে দিব। কুরিয়ার পর্যন্ত? জি, কুরিয়ার পর্যন্ত। দেখেন এই দেখেন কত চমৎকার কালার, 3D প্রিন্ট দেখেন কত সুন্দর। ইকো ফ্রেন্ডলি আছে, ফাস্ট ফ্রিজিং রয়েছে। আপনার হচ্ছে R600 এবং ইনভার্টার টেকনোলজি, উপরে ডিপ, নিচে নরমাল। দেখেন কত বড় ওয়ারেন্টি না? অবশ্যই 12 ইয়ার্স ওয়ারেন্টি। আপনি দেখেন
প্রত্যেকটা ফ্রিজের কিন্তু ওয়ারেন্টি থাকবে 12 ইয়ার্স ওয়ারেন্টি, 4 বছরের পার্টস, 5 বছরের ফ্রি হোম সার্ভিস। এটা প্রাইস 250 লিটারের ফ্রিজ রাখবো মাত্র 32,800 টাকা। কল্পনা করতে পারবেন 250 লিটারের ফ্রিজ। আপনি অন্যান্য ব্র্যান্ড বলেন, বাংলাদেশে বিভিন্ন ব্র্যান্ড আছে, 250 লিটারের একটা ফ্রিজ 32,800 টাকায় 12 বছর গ্যারান্টি সহ কেউ দিতে পারবে কিনা চ্যালেঞ্জ দিলাম। এটা এখন পর্যন্ত কেউ দেয় নাই। আপনি দেখেন কালার দেখেন, কনক্রিট ব্ল্যাক কালারগুলো দেখছেন, কালার এটা কিন্তু এই আনকমন কালার, এটা কিন্তু টাইলস এর মতো, মার্বেল মার্বেল ক্রিস্টাল মার্বেল যেগুলো আছে না ওইগুলো। আপনার পাশে এটা প্রাইস কত ভাই? একই দাম, একই 250 লিটার 32,800 দেখেন, কালার দেখেন 32,800 টাকা, কত সুন্দর সুন্দর ফ্রিজ। আচ্ছা, আমরা কিন্তু আসলে ফ্রিজ নিয়ে ডিটেইলস বললে অনেক লং হয়ে যায় ভিডিও, ধারণা দিচ্ছি কালার আছে, প্রাইস কি আছে। আপনার এটা দেখেন 29,990, উপরে ডিপ নিচে নরমাল। এটা কিন্তু 20 80 কেজি ডিপ ক্যাপাসিটি, নরমাল হচ্ছে ডিপ অর্ধেক পাবেন, 12 বছরের ওয়ারেন্টি সহ, ইএমআই পাবেন, ফ্রি হোম ডেলিভারি মাত্র 29,990 টাকায় তোশিবার প্রোডাক্ট পাবেন। 16 সেফটি দেখেন কত বড় সেফটি, প্রাইস কিন্তু কম। আর সবগুলোতে দেখাচ্ছে এনার্জি সেভিং, মোর স্টোরেজ, ইকো ফ্রেন্ডলি পাবেন। আপনি দেখেন কত বড় ফ্রিজ, দেখেন মাত্র 31,990। কি বলেন, আপনার চেয়ে বড় ফ্রিজ। এই দেখেন আপনার চেয়ে বড়, দেখেন আপনি দেখেন উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ। এই দেখেন ডয়ার সিস্টেম, যারা ডয়ার ব্যবহার করেন, ডয়ার সহ নিতে চান, আমি বলছি ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া কিন্তু কোনো প্রোডাক্ট নিতে পারবেন না, সব আমার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে মাত্র 32,990। এটা 32 ভাই, আপনার থেকে বড় ফ্রিজ? হ্যাঁ, আমার থেকে বড়, 7 ফিট লম্বা। আচ্ছা, চমৎকার। আচ্ছা, এরপর দেখেন আরো বড় ফ্রিজ। ভাই বড় হলে কিন্তু দাম বড় হবে না, দাম কিন্তু কম হবে। তাই আপনি দেখেন ভিতরে জায়গা দেখেন কত বড় ডিপ। আচ্ছা, আপনার হচ্ছে পুরোটাই হচ্ছে, আপনার এই ফ্রিজ নিলে আলাদা করে ডিপ নিতে হবে না, ডিপের কাজ করে ফেলবে। আচ্ছা, আলাদা করে ডিপ কোনো প্রয়োজন নেই। এটার প্রাইস কত? মাত্র 36,600 টাকা। ওরিয়নে 12 বছরের গ্যারান্টি। আচ্ছা, 12 বছরের গ্যারান্টি। এবং ওরিয়ন ফ্রিজের একটা ব্যাপার হচ্ছে, ওরিয়নের কিন্তু আপনার গ্যারান্টি দিচ্ছে এবং 6 মাস মধ্যে রিপ্লেসমেন্ট দিবে। হ্যাঁ, এবং ওরিয়নের দেখেন দামও অনেক কম, খুবই ভালো প্রোডাক্ট, সাশ্রয়ী, এটা খুবই ভালো প্রোডাক্ট দিচ্ছে। আপনার 246 লিটার, আপনার কালারটা দেখেন, গ্রাফিক্সটা সুন্দর গ্রাফিক। এইখানে ভিতরেরটা দেখেন আরো ভালো লাগবে, কত সুন্দর গ্লাস, ফুড গ্রেড প্লাস্টিক, সব ইন ডিটেইলস, ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে আপনার কিন্তু সবকিছু একদম ব্র্যান্ড নিউ পেয়ে যাবেন। আচ্ছা, এই প্রোডাক্টটাও কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন বাংলাদেশের সবথেকে কম দামে। এখন 32,800 টাকা, এটাও দিব। আচ্ছা, আমি কেন বলতেছি বারবার ভাই বাংলাদেশের সবচেয়ে কম দামে, এটা কি একটু আমাকে ব্যাখ্যা করবেন? মানে অন্যান্য যেখানে, হ্যাঁ বলেন। আমি বলি এই রেট গুলো হচ্ছে, আমরা যে প্রোডাক্ট গুলো নিয়ে কাজ করি এগুলো টেকনাফ থেকে তেতুলিয়া একই রেট থাকে। কিছু কিছু ফ্রিজ আছে কোম্পানি গেলে ওটা ডিসকাউন্ট দিয়ে দিবে 15-20%। এইটা কিন্তু তা পাবেন না। একটা ওরিয়নের শোরুমে গেলে আপনি কিন্তু এই রেটে, ওদের এমআরপি রেটে মালটা নিতে হবে, কিন্তু আপনি আমার কাছ থেকে নিবেন হচ্ছে 32,800 টাকা। এইটাই আমি কিন্তু বারবার বলছি বাংলাদেশের সবচেয়ে কম দামে। আপনি তোশিন যান, কমে দিবে না কেউ। আচ্ছা, এরপর ভাই করে দেবো বলেন। আপনি দেখেন পাশাপাশি দেখেন এইগুলো কিন্তু 200 থেকে সুন্দর গ্রাফিক্স গুলো দেখেন, ভিতরে দেখেন আপনি ডিজাইন। আচ্ছা, যে গ্রাফিক্স গুলো দেখাচ্ছেন ভাই, এছাড়াও কি আছে আরো অনেক কালার আছে? আমার প্রতিনিয়ত কালার আসতে থাকবে। এখন তাহলে তো এত কালার দেখানো পসিবল না। আমার এখানে 100 প্লাস এখন ফ্রিজ ডিসপ্লে আছে, আলাদা আলাদা মডেল, আলাদা আলাদা কালার। তাহলে আমার মনে হয় যে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ভাইকে নক দিয়ে, হ্যাঁ নক দিয়ে চলে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আরো হচ্ছে আমাদের ওরিয়নের ফ্রিজগুলো 200 থেকে 250 লিটারের ফ্রিজগুলো 30 থেকে 32,000 টাকার ভিতরে পাবেন। যত বড় ফ্রিজ নেবেন দাম তত কম। তাই হ্যাঁ, আপনি এই সাইডে দেখেন ছোট ফ্রিজ আছে 26,800 টাকায়। দেখেন গ্রাফিক্সটা দেখছেন কত সুন্দর। দেখেন ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে আপনার সব কিছু কিন্তু अवेलेबल আছে। মাত্র 26,800 টাকা আপনি এই ফ্রিজটা পেয়ে যাবেন। এর পাশে দেখেন মাইওয়ান আছে মাত্র 23,400 টাকায়। এটা কিন্তু গ্যারান্টি কার্ড দেখেন 7 বছরের সরাসরি গ্যারান্টি। ভাই গ্যারান্টি? হ্যাঁ, কোম্পানি গ্যারান্টি দিলে আমার তো আপত্তি নাই। 7 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি না গ্যারান্টি লিখেই দিছি তো গ্যারান্টি কার্ড। মানে 7 বছরের মধ্যে কিছু হলে ফ্রিজ যা হবে সব নতুন করে দিবে তারা। বাহ, জোস। মাত্র 23,400 টাকায়। চমৎকার। ওকে, এরপর আপনি দেখেন কত বড় ফ্রিজ, দেখেন তো কত বড় হয়। এটা বিশাল বড়। হ্যাঁ, 302 লিটার ফ্রিজ কিন্তু ভাই যত বড় না, আমি আগেই বলছি, সরি প্রাইস বড় হবে না, ফ্রিজ বাড়বে। আপনি যত বড় ফ্রিজ নেবেন আমার দাম তত কমে যাবে। এটার প্রাইস কত? মাত্র 34,800 টাকা। এটাও কিন্তু 12 বছরের। কি বলেন, 12 বছর? ও মাই গড, গ্যারান্টি? হ্যাঁ, মানে নট না ওয়ারেন্টি না, গ্যারান্টি দিচ্ছে ভাই, গ্যারান্টি দিচ্ছে। এটা কিরা? মাইওয়ান। আরে বাপ, কইছে কি চমৎকার। আপনি এই সাইডে যদি আসেন দেখেন, এখানে দেখেন ওরিয়নের আরো কালেকশন আছে। দেখেন একটা কালার দেখেন ভাই, আমি মুগ্ধ হচ্ছে। কালার গুলো তো অন্য কোথাও পাই না। কালার গুলো দেখেন, এই দেখেন আপনার হচ্ছে এই গ্যালাক্সি কালার। দেখেন এই যে পেপার ফ্লাওয়ার, গ্রাফিক্স গুলো সুন্দর, অনেক সুন্দর। এখানে দেখেন 20 কালার আছে। এটা কিন্তু ভাই মার্কেটে 52,000 টাকা। আপনার কাছে কত? আমার এখানে মাত্র 36,900 টাকা। তাহলে কি আমি বলতে পারি মার্কেটের থেকে
সবচেয়ে কম হাসান ভাই এগুলো সব ব্র্যান্ড নিউ, অথরাইজ ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। আপনি কোন ফ্রিজে আপনি যদি যেটা মন চায় ধরবেন, ধরে দেখবেন ওয়ারেন্টি কার্ড আছে। ও এটা কত সুন্দর, চমৎকার একটা, এটা স্মোকি নাইট, এটা সম্বন্ধে আসবো বলবো। আপনি দেখেন ওরিয়নের এই ফ্রিজগুলো কিন্তু সবগুলো দেখেন 26, 28, 31, এত বলতে পারবো না ভাই, অলরেডি ভিডিও আমার 10 মিনিটের উপরে চলে গেছে। আমরা জাস্ট দেখাচ্ছি, খালি দেখেন। এটা বলেন না, এটা হচ্ছে এক্সট্রা এডিশনাল ফ্রিজ। মাত্র দেখেন এই সাইডে যদি দেখেন এক্সট্রা তোশিবা র্যাঙ্কন ইনপুট করে আপনার এই যেখানে এক্সট্রা ফ্রিজ, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, মাত্র 27,800 টাকায় একদম ব্র্যান্ড নিউ। 27,950, সরি 27,950, ডেলিভারি ফ্রি পাবেন এবং 14 সেফটি একটা ফ্রিজ একদম। ভাই ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা আসেন স্টক লটে দেখাবো। স্টক লট দেখেন। এবার হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় জিনিস, সবাই যেটা আপনার এই চাই যে দেখতে জানতে চাই যে স্টক লটে কি আছে। ভাই দেখেন হিটাচি আছে ভাই, স্টকটা কি? এই যে স্পট আছে, হালকা ডেন্ট আছে। ভাই আপনি এই প্রোডাক্টটা এটা দেখাই, দেখেন কত বড় সুন্দর প্রোডাক্ট না, এই কর্নার ডেন্ট একটু খেয়াল করেন। আচ্ছা এই যে স্যামসাং এখানে মার খাইছে, একটু মার খাইছে ভাই। দেখেন তো ভিতরে কি অবস্থা, ভিতরে তো নতুন, একদম কলিজা কাঁপানো ইনটেক। আচ্ছা ভিতরে নতুন, উপরে মার খাইছে, এইটা স্টক লট জন্য স্টক লট। এটা মার্কেটে কত হতে পারে? 450 লিটার উপরে একদম ফুল কনভার্টেবল। কত এর অফিসিয়াল প্রাইস কত? কত ভিতরে আনুমানিক ধারণা করেন? মানে যদি মার্ক স্যামসাং অরিজিনাল তাহলে তো মিনিমাম 2.5 লাখ। আপনার 2.5 লাখ হবে না, 1 লাখের কাছাকাছি। ও আমি আপনাকে ডাবল ডোরের গুলো 2.5 লাখ। হ্যাঁ আমি আপনাকে দেব 48,400 টাকা। জান 1 লাখের কাছাকাছি ফ্রিজ দিচ্ছেন আপনি 48,400 টাকা। 48,400, হ্যাঁ ওকে। আপনি হিতাচি দেখেন, এই দেখেন হিতাচি মাত্র 32,800 টাকা, 360 লিটারের ফ্রিজ। দেখেন ভিতরে কন্ডিশন দেখেন, ভিতরে নতুন, উপরে শুধু ডেন্ট আছে। মেড ইন জাপানের ফ্রিজ। আপনি কেউ দিতে পারবে আপনি হিতাচি ফ্রিজ 32,800 টাকায়? কখনো দিতে পারবেন ভাই। এই যে আপনি ওয়ারপুলটা দেখেন, এটা দেখাও ভাই একটু। এই যে এইটা দেখেন, আপনি এইটা দেখেন কত চমৎকার ফ্রিজ, উপরে ডিপ, নিচে নরমাল। আরে ভাই বাইরের ফ্রিজ গুলো অস্থির হয় তো, অস্থির ডেকোরেশন দেখেন, মাল্টি স্টোরেজ বাস্কেট থেকে শুরু করে সব বিশাল হিউজ স্পেস। এটা প্রাইস কত? মাত্র 54,600 টাকা। ভাই আপনি এটা দেখেন না, আমেরিকান ফ্রিজ দেখেন, আপনার টাচ সিস্টেম, আপনার 6 সেন্ট টেকনোলজি, নিও ফ্রেশ, উপরে ডিপ, নিচে নরমাল। আপনি ডেকোরেশনটা দেখেন, পাগল হয়ে যাবেন। নতুনের মতো কিন্তু এক নতুনই তো, ব্র্যান্ড নিউ ফ্রিজ এগুলো। হালকা স্ক্র্যাচ আছে এই জন্য দাম কম, উপরে শুধু স্ক্র্যাচ থাকে কিন্তু ভিতরে 70,000 টাকার উপরে কেউ ইউজ করে নাই ভাই। 38,900 টাকা, একদিনের জন্য ব্যবহার হয় নাই। একদিনের জন্য ব্যবহার হলে কিরকম থাকবে? আপনি এই যেখানে দেখেন এই ফ্রিজ আছে, এই সিঙ্গার একটা দেখেন, এটা দেখেন 360 লিটারের। দেখেন তো ভাই কে বলতে পারবে মানে ফ্রিজ একদিনও ইউজ হয় নাই? না, হালকা ডেন্ট স্পট আছে, মাত্র 38,900 টাকা, ওয়ারেন্টি গ্যারান্টি সব থাকবে। এই দেখেন স্যামসাং এর দেখেন উপরে ডেন্ট দেখছেন, ডেন্ট অনেক বেশি। এখানে জাস্ট একটু মার খাইছি, কিন্তু ভিতরটা খুললে দেখবেন আপনার মন ভালো হয়ে যাবে। আচ্ছা ওকে। মানুষ তো উপরে মাত্র 29,800 টাকা। ভাই আমার এই ডেন্টটা কিন্তু বাসায় গেলে কিছুই না, বাসাতে হইতেই পারে, একটা শোরুমে অনেক কিছু। আপনি এখানে দেখেন গ্রি দেখেন, দুই কালার, দাম কিন্তু কমে আসছে 26,800 টাকা। মানে হচ্ছে গ্লাস দেখেন, গ্লাসটা গ্লাস না, এটা হচ্ছে আপনার দুই কালারে চলে আসছে। আপনার ওয়ারেন্টি কার্ড আছে কিন্তু। চমৎকার। এটা গ্রি তো এসি দেখছেন, এটা কিন্তু ফ্রিজ গ্রি, মাত্র 26,800 টাকা। এত বড় ফ্রিজ, এত বড় ফ্রিজ। এই দেখেন 320 লিটারের ফ্রিজ আছে, 28,800 টাকা। ভিতরে দেখছেন আপনি, এখানে দেখেন ট্রান্সটেক কোম্পানি 27,600 টাকায়। আচ্ছা এটা দেখেন কত। ভাই এই ফ্রিজ গুলোর যদি কোনো সমস্যা হয়, ওয়ারেন্টি গ্যারান্টি সব অফিসিয়াল দিবে। আপনি আমাদেরকে আমরা ওয়ারেন্টি কার্ড দিয়ে দিব, ওয়ারেন্টি কার্ডের ফোন নাম্বার থাকবে, আপনার বাসায় যে কাজ করে দিয়ে আসবে। বাসায় কাজ করে দিয়ে আসবে। এই যে ওয়ারেন্টি কার্ড আছে না, এই যে আপনি ওয়ারেন্টি কার্ড ছাড়া আমি তো বললাম আমি প্রোডাক্ট দিব না। মানে হচ্ছে কোন প্যারা নাই, আপনি নিয়ে যাবেন। আপনি স্টক লটের মাল নিচ্ছেন 25,800 টাকা পাবেন, 40,000 টাকার ফ্রিজ, একটা ডয়ার মিসিং। 40,000 ফ্রিজ পাচ্ছে 25,800 টাকায়। এখানে দেখেন এটা ডেন্ট কই? এটা ডেন্ট নাই, এটা একটা ডয়ার মিসিং। ও ডয়ার আছে না? আরে ভাই ডয়ার তো পাওয়া যায়। ডয়ার এটা মিলবে না, 100% মিলবে না, কিন্তু আপনি পাইলে অন্যটা লাগাই নিতে হবে, কিন্তু এটা অফিশিয়ালি ডয়ার পাচ্ছেন না। ওহো আচ্ছা। আপনি ট্রান্সটেকের আছে 200 লিটারের, দেখেন 23,800 টাকা। 23,800, হ্যাঁ শোরুমে ডিসপ্লে ছিল, হালকা ডেন্ট আছে। আপনি এই সাইডে দেখেন গ্রিড দেখেন কত বড় ফ্রিজ, হ্যাঁ সেম ডয়ার মিসিং, একটা দুইটা ডয়ার নাই। মাত্র 27,900 টাকায় আপনি ফ্রিজটা পেয়ে যাবেন 47,000 টাকার ফ্রিজ। এই দেখেন আপনার কত সুন্দর ফ্রিজ, নিচে অনেকগুলো ডয়ার। হ্যাঁ এইটা পাবেন মাত্র 26,800 টাকায়। 26,800। আপনাদের ডিপ ফ্রিজ আছে, আপনি আসেন আমি আরো দেখাচ্ছি। আমাদের এখানে কনকার বিশাল একটা প্রাইস ডিসকাউন্ট চলতেছে। কনকার যারা খাটো হোয়াইট ফ্রিজ নিবেন, আপনি এটা দেখেন, ভিতরে দেখেন, কন্ডিশন দেখেন, কত বড় ফ্রিজ, হোয়াইট মোটা তাজা ফ্রিজ, যারা নিতে চাচ্ছেন, জায়গা বেশি এবং ডিজিটাল ডিসপ্লে খেয়াল করেন, ডিজিটাল ডিসপ্লে উইথ ফুল ইনভার্টার, 71% পর্যন্ত এনার্জি সেভিং, 10 বছর কম্প্রেসর গ্যারান্টি, 38,800 টাকা দিব। এগুলো সব আপনি এই সাইডতে দেখেন, এদিকে দেখেন, কালার দেখেন কত সুন্দর কালার। এগুলো কিন্তু 300 350 লাগে নাই তো আপনারা ঠিক না ঠিক করে বলছি ভাই। ঠিক আছে আমি সিরিয়াস ভাই। এই কি দেখেন 36,800 টাকা, দেখেন তো ভাই 36,800 হ্যাঁ 18 সেফটি ফ্রিজ।
এটা 282 ব্যবহার করতে পারবেন। আচ্ছা, ফ্রিজ যারা কিনতে চায়, আমার মনে হয় আপনারা যদি নাও নেন, একবার এসে ঘুরে যান। রাইট, আমি জাস্ট বলবো যে শুধু ঘুরে যান, তাইলে আপনি বুঝতে পারবেন এখানে কি আছে। দেখেন, এই দেখেন 350 লিটারের ফ্রিজ, আপনি দেখেন 350 লিটারের ফ্রিজ, এগুলো ভাই 350 লিটারের ফ্রিজ, ব্র্যান্ড নিউ ফ্রিজ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনাকে 40,000 টাকা দিবে। আমার এখানে 300 থেকে 350 লিটারের ফ্রিজ গুলো ভাই কোনটা কি গোল্ডেন নাকি? না দেখেন, এটা গোল্ড দেয়া নাকি? এটার ভিতর হচ্ছে ব্ল্যাক এর ভিতর ডিজাইন, গোল্ড টেক্স ডিজাইন, কত সুন্দর দেখেন। এটা প্রাইস কত? মাত্র 40,000 টাকা। আমি দূর থেকে এটা নজর পড়ছে, চোখে পড়ছে। উপরে ডিপ, নিচে নরমাল। এই দেখেন কালার আছে, এত কম দামে। এই দেখেন এক্সট্রা পসিবল না। হ্যাঁ দেখেন কত বড় এক্সট্রা ফ্রিজ ভাই, 31,900 টাকা দিব জানেন। এইটা 31,900 টাকা। দেখেন আজকে আমি আসছি বলে কমাচ্ছেন নাকি আগে থেকে কমাই দিয়েছে? আপনি আসছেন দেখে আরো কমাইলাম। আচ্ছা জান, ভালো, রমজান মাসে কমাই দিয়েছে। এই যে ডিপ গুলো, এই যে দেখেন আপনারা যেটা বললাম, একদম যারা স্টক লটের প্রাইসে ব্র্যান্ড নিউ চাচ্ছেন তাদের জন্য এক্সট্রা 27,990। আপনার 3 দিন পর্যন্ত কারেন্ট না থাকলেও আপনার খাবার নষ্ট হবে না। 20 80 কেজি ডিপ ক্যাপাসিটি ভাই। ডিপ নিলে ডিপ প্রয়োজন নাই। আপনি দেখেন এখানে ডিপ ফ্রিজ আছে, বিশাল কালেকশন। আপনার এখানে 150 লিটার 24,800 টাকা, 150 লিটার 25,800 টাকা, মিনিস্টার আছে 40,400 টাকা মার্কেট রেট। আমার এখানে 31,900 টাকা, 235 লিটার 12 বছরের গ্যারান্টি সহ। মানে মার্কেট থেকে 10,000 15,000 টাকা কমে থাকে। আরো গ্রি আছে, আপনার হায়ারের ফ্রিজ আছে, বিশাল কালেকশন আছে। আচ্ছা, এত আর দেখাইলাম না ভাই। এখন বলেন, আপনার এই বিশাল বড় শোরুমটাতে আসতে হলে আপনার লোকজনের কোথায় আসতে হবে? আসতে হচ্ছে শ্যামলী রিং রোড শাম্পা মার্কেট 1/1। আমাদের শাম্পা মার্কেট একদম পাশেই, উপরে হচ্ছে অটোবি শোরুম, পাশেই বাটা, তার পাশে বেস্ট বাই, এর মাঝখানে আমরা। আর এইচ এন্টারপ্রাইজ। আমাদের ওয়াশিং মেশিন আছে, যদি দেখাই এক শর্ট টাইমের ভিতরে 16,800 টাকায় আপনার সিঙ্গারে ওয়াশিং মেশিন, 11,600 টাকায় সিঙ্গারে ওয়াশিং মেশিন, গোদরেজের ওয়াশিং মেশিন 11,600 টাকায়। ভাই যারা ভিডিও দেখতেছেন তাড়াতাড়ি করে প্রাইস গুলো নোট করে রাখেন, পরে কিন্তু ভাই আবার চেঞ্জ করে ফেলবো না, চেঞ্জ করবো না। 27 রমজান পর্যন্ত এই ডিসকাউন্ট অফার থাকবে। 27 রমজান পর্যন্ত আপনি 250 লিটারের ফ্রিজ দেখেন, আপনার মাত্র দেখেন, আমি ছেড়ে দিব আস্তে আস্তে নামবে। অটো শাটার ডোর, মানে হাইড্রোলিক, মাত্র 34,950 টাকা। 281 লিটার 34,950 টাকা। এই যে এটা, হ্যাঁ আপনি সেটা কিন্তু স্যামসাং আছে, ওয়ারপুল আছে। আপনি একটু দেখাই দেন, ব্র্যান্ড নিউর ভিতরে স্যামসাং আছে, ওয়ারপুল আছে, এগুলো কিন্তু বেশ চমৎকার রেট পাবেন। এটা তো মনে হয় আমাদের দেশের না। এটা খুব সুন্দর, RB21। এটা কি আমাদের দেশের প্রোডাক্ট? না, এটা আমাদের দেশের প্রোডাক্ট, ব্র্যান্ড নিউ। এটা আমাদের দেশের ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। এগুলো কিন্তু ব্র্যান্ড। আমি তো এই কালারটাকে দেখছিলাম বাইরের কান্ট্রি, আমেরিকার এটা ইয়া দেখছিলাম। এগুলো এখন বাংলাদেশে अवेलेबल বানাচ্ছে। এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ, কিন্তু ব্র্যান্ড তাহলে এটার প্রাইস কত পড়বে? আপনি মাত্র 36,900 টাকা। আপনি এটা দেখেন, এটা কি কোনো ইয়া আছে, স্টক লট নাকি নতুন? এগুলো ব্র্যান্ড নিউ সব। ও আচ্ছা, এটা হচ্ছে 49,990 টাকা। এটা মার্কেটে 64,000 টাকা। আচ্ছা, আপনার এখানে ওয়ারপুল আছে, দেখেন ওয়ারপুলের কালেকশন আছে, ওয়ারপুল আরো অনেক কালেকশন আছে। আচ্ছা ভাই, আর দেখাবো না, অনেক বড় হয়ে গেছে ভিডিও, কারণ একটা ভিডিওতে এত কিছু কভার করা পসিবল না। আপনারা RH এন্টারপ্রাইজে আসেন, দেখেন, যাচাই বাছাই করেন, তারপরে নেন। আর যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে থাকেন, দূর দূরান্তে থাকেন, বলেন যে ভাই আমার যাতায়াত কস্ট হয়ে যায় অনেক বেশি, তাইলে ভাইকে ফোন দিয়ে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে 5,000 টাকা অ্যাডভান্স করুন, বাকি টাকা পাওয়ার পরে দিবেন, কুরিয়ারে পাঠিয়ে দিব। ওকে, থ্যাংক ইউ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।